শ্রী শ্রী শিব পূজার পাঁচালীয় ব্রত কথা শিবাষ্টকম স্তোত্রম প্রভুমীশ মনীষ সমশেষ গুণম গুণহীন মহিষ গরলভরণম রণনির্জিত দুর্জয় দৈত্যপুরম প্রণমামি শিবম শিবকল্পতরুম গিরিরাজসুতন্নিত বামতনুম তনুনিন্দিত রাজিত কোটি বিধো বিধি বিষ্ণু শিবস্তুত পাদযুগম প্রণমামি শিবম শিবকল্পতরুম শশলাঞ্ছিত রঞ্জিত সম্মুকুটম কোটিলম্বিত সুন্দর কৃতিপটম সুরশৈবলিনীকৃত পূত জটম প্রণমামি শিবম শিবকল্পতরুম নয়নত্রয় ভূষিত চারুমুখম মুখপদ্ম বিরাজিত কোটি বিধু বিধুখণ্ড বিমণ্ডিত ভালতটম প্রণমামি শিবম শিবকল্পতরুম বৃষরাজ নিকেতনমাদিগুরুম গরলাসনমাজি বিষাণধরম প্রমথাধিপ সেবকরঞ্জনকম প্রণমামি শিবম শিবকল্পতরুম মকরধ্বজমত্তমতঙ্গহরম করিচর্ম সোনাগ বিবোধকরম বরদাভয়শূল বিষাণধরম প্রণমামি শিবম শিবকল্পতরুম জগদুদ্ভব পালননাশকরম করুণৈব গুণত্রয় রূপধরম প্রিয়মানব সাধুজনৈক গতিম প্রণমামি শিবম শিবকল্পতরুম নাময়ার্পিতমেক কুসুমং ভজতে ভবরক্ষ পুনর্ভব কৃচ্ছততে ভজতোখিল দুঃখ সমূহহরম প্রণমামি শিবম শিবকল্পতরুম বন্দনা বন্দিলাম গণপতি পার্বতী নন্দন যাহার কৃপায় সর্ববিঘ্ন বিনাশন ব্রহ্মলোকে বন্দিলাম দেব প্রজাপতি অতঃপর বন্দিলাম দেবী সরস্বতী নারায়ণে বন্দিলাম বৈকুণ্ঠ ধামেতে শঙ্খ চক্র গদা পদ্ম যার চারি হাতে ভক্তি ভাবে বন্দিলাম দেবী কমলারে যাহার কৃপায় সুখী হয় সর্বনরে বন্দিলাম মহেশ্বরে কৈলাস পর্বতে বন্দিলাম পার্বতীরে ভক্তিযুত চিতে নীলাচলে জগন্নাথে বন্দি ভক্তি ভরে কলিতীর্থ কালী ঘাটে বন্দি কালিকারে রাসেশ্বরী শ্রীরাধারে বন্দি বৃন্দাবনে বন্দিলাম শ্রী শ্যামা চাঁদে ভক্তিযুক্ত মনে তারাপীঠে বন্দিলাম শ্রীদেবী তারারে একান্ন পীঠের দেবী বন্দি সুর করে অষ্টভূষু নবগ্রহ দশ দিকপাল বন্দিলাম সদাশিব পরম দয়াল ব্রাহ্মণ বৈষ্ণব গণে করিনু বন্দন যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ সবার অগ্নিতে বন্দি শ্রী গুরু চরণ যাহা হইতে হয় সর্ব অভীষ্ট পূরণ অতঃপর বন্দিলাম পিতা ও মাতারে যাদের কৃপায় জন্ম এই মর্তপুরে পিতা ও মাতার মতো গুরু কেহ নাই ত্রিজগতে এই কথা মনে রাখো ভাই বারবার প্রণমি শিব দুর্গার চরণ শক্তিপদ বন্দিয়া করিল সমাপন শিবরাত্রির ব্রত কথা অতি মনোরম নিশি নির্মল আকাশ মন্দ মন্দ বইতেছে মলয় বাতাস কিবা শোভা অপরূপ কৈলাস পর্বতে তুলনা পারে না দিতে কেহ ত্রিজগতে বৃক্ষ সব ফল ফুলে সদা সুশোভিত
কোকিলের কুহুসরে সদা মুখরিত, পদ্মবনে প্রস্ফুটিত পদ্ম সুশোভন, অলিকুল সদা শেথা করে গুঞ্জরণ, সদা শেথা নৃত্য করে অপ্সরা সকলে, সুমধুর গান করে গন্ধর্ব সকলে, বেদগান করে যত মুনি ঋষিগণ, কারো সাধ্য পারে তার করিতে বর্ণন। পার্বতী ও মহেশ্বর বসিয়া সেখানে, আনন্দে ছিলেন দোহে নানা আলোচনে। সহজা জিজ্ঞাসা করে দেবী দক্ষায়নী, বল প্রভু কিসে তুষ্ট হবেন আপনি? সাধু সাধু বলি কেহ দেব পঞ্চানন, মন দিয়া শুনো তবে তার বিবরণ। ব্রত পূজা যত কিছু রয়েছে শাস্ত্রেতে, শিবরাত্রি তুল্য ব্রত নাহি ত্রিজগতে। এই পুণ্যময় ব্রত করে যেই জন, দেহ হতে শিবালোকে করে আগমন। পার্বতী জিজ্ঞাসা করে দেব মহেশ্বরে, ব্রতের বিধান প্রভু বলিন আমারে। শিব কহে হে পার্বতী শোনো বলি তবে, ব্রত পূর্ব দিনে ব্রতী হবিষান্ন খাবে। বিছানায় শোবে নাই শয়নের কালে, শয়ন করিবে ব্রতী খড়বা কম্বলে। শিবরাত্রি দিনে ব্রতী রবে উপবাসী, সন্ধ্যাকালে বসিবে পূজা স্থানে আসি। গঙ্গা মাটি বিল্বপত্র ফুল গঙ্গা জল, দধি দুগ্ধ ঘৃত মধু রাখিবে সকল। সুপক্ষ কদলী ফল সঙ্গেতে রাখিবে, সাধ্য মত নৈবেদ্যাদি সঙ্গেতে আনিবে। ধূপ প্রদীপ জালি রাখিবে তথায়, তার পর ভক্তি ভরে বসিবে পূজায়। গঙ্গা মাটি দিয়ে ব্রতী যতন করিয়া, চারি শিব গঠন করিবে তাহা দিয়া। এক এক শিবলয়ে এক এক প্রহরে, অর্চনা করিবে ব্রতী অতি ভক্তি ভরে। সন্ধ্যা বন্দিনাদি সব করি সমাপন, ভক্তিতে করিবে পূজা যত ব্রতীগণ। দুগ্ধস্নান করাইয়া প্রথম প্রহরে, তারপর অঘ্র দিয়া পূজিবে আমারে। দ্বিতীয় প্রহরে দধি স্নান করাইবে, তারপর অঘ্র দিয়া যতনে পূজিবে। ঘৃত স্নান করাইবে তৃতীয় প্রহরে, করিবে আমার পূজা সাধ্য উপচারে। চতুর্থ প্রহরে মধু স্নান করাইবে, তাহাতে হইব তুষ্ট শোনো বলি শিবে। অবশ্য করিবে সবে রাত্রি জাগরণ, পরদিন ব্রত কথা করিবে শ্রবণ। সাধ্যমত ব্রাহ্মণের ভোজন করাবে, ভোজনের শেষে তারে দক্ষিণা দানিবে। অবশেষে নির্মাল্য লইয়া ব্রতীগণ, যত ব্রতীগণ সবে করিবে পরণ। শিবরাত্রি ব্রত পূজা যেই জন করে, শিবলোক প্রাপ্ত হয় মরণের পরে। পুনর্বার জন্ম তার হয় না ধরায়, এই ব্রত ফলে সর্ব পাপ হয় ক্ষয়। দান যজ্ঞ পূজার্চনা আর তপস্যাতে, এই ব্রতের কিছু ফল না পারে লোভিতে। শিবরাত্রি ব্রত ফলে দেব গজানন, সপ্তদ্বীপা পৃথিবীর হয়েছে রাজন। শুনো শুনো এবে গিরি রাজের তনয়া, ব্রতের মাহাত্ম্য বলি শুনো মন দিয়া। বারাণসী ধাম মাঝে শুনো হে সতী, খর্বাকৃতি এক বেধ করিত বসতি। চক্ষুয়ার কেষ্টার পিঙ্গল বরণ, গাত্র বর্ণ কালো আর হিংসা পরায়ণ। হিংসা সে করিত সদা সব প্রাণীগণে, অস্ত্রাদিতে পূর্ণ ছিল তাহার ভবনে। একদিন সেই বেধ বন মধ্যে গেল,
নানাবিধ পশু হত্যা সেখানে করিল। মাংস ভার লয়ে কাঁধে সে বেধ তখন, গৃহে ফিরিবার তরে করিল গমন। মাংস সভার লয়ে বেধ খুব ক্লান্ত হইয়া, শয়ন করিল এক বৃক্ষ তলে গিয়া। কিছুক্ষণ মধ্যে বেধ নিদ্রিত হইল, হেন কালে সূর্যদেব অস্ত্রা চলে গেল। ধীরে ধীরে নেমে আসে সন্ধ্যার আধার, ক্রমে বনভূমি হইল গাঢ় অন্ধকার। অকস্মাৎ সে বেধের নিদ্রা ভঙ্গ হইল, তাড়াতাড়ি বৃক্ষ তলে উঠিয়া বসিল। ঘোর অন্ধকারে কিছু দেখা নাহি যায়, কি করিবে বেধরাজ হইলে নিরুপায়। বন মধ্যে শোনা গেল বাঘের গর্জন, ভয় পেয়ে বৃক্ষে বেধ উঠিল তখন। ভাগ্যক্রমে সেই বৃক্ষ বিল্ব বৃক্ষ ছিল, অতি কষ্টে বেধ সেই বৃক্ষেতে উঠিল। বৃক্ষ শাখে মাংস ভার যতনে বাঁধিয়া, বৃক্ষ পরে ভয়ে বেধ রহিল বসিয়া। রাত্রিতে শিশির জলে সর্বাঙ্গ ভিজিল, ক্ষুধার্ত শীতার্ত বেধ জাগিয়া রহিল। বৃক্ষমূলে শিবলিঙ্গ ছিল প্রতিষ্ঠিত, এক বিল্লবিত্র পত্রে তাহে হইল পতিত। বেধ গাত্র পর্ষে এক পত্র ভগ্ন হইল, হিমবিন্দু সহ তাহা লিঙ্গে পড়েছিল। শিব চতুর্দশীর তিথি সেই দিন ছিল, ব্রতের পূর্ণের ফল সে বেধ লোভিল। বেধ প্রতি তুষ্ট আমি হইনু তখন, পরদিন গৃহে বেধ করিল গমন। এইভাবে একে একে দিন কেটে যায়, উপস্থিত হইল বেধের অন্তিম সময়। যমদূত আসি তথা উপস্থিত হইল, দৃঢ় ভাষে বেধিবারে উদ্যত হইল। হেন কালে শিবদূত গিয়া সেই স্থানে, বাধা দান করে তারা যমদূত গণে। শিবদূত যমদূতে কলহ বাঁধিল, শিবদূত শেষে বেধে কৈলাসে আনিল। দ্বারপাল ছিল নন্দী কৈলাস পুরীতে, যমদূত গণ তারে লাগিল বলিতে। এই বেধ ছিল ক্রূর জীব হিংসাকারী, ধর্ম কর্ম মানে নাই সদা পাপাচারী। হেন মহাপাপী বেধ কিসের কারণ, দেহ অন্তে শিবলোকে করে আগমন। যমদূত গণে নন্দী করিয়া সান্ত্বনা, একে একে পূর্ব কথা করিল বর্ণনা। নিরুপায় বেধ শিব চতুর্দশী দিনে, কিরূপেতে ব্রত করেছিল ঘোর বনে। মহাপাপী এই বেধ মিথ্যা কথা নয়, তথাপি ব্রতের ফলে এসেছে হেথায়। শুনিয়া ব্রতের কথা যমদূতগণ, মহানন্দে যমলোকে করিল গমন। অতঃপর মহাদেব বলেন কুমারে, শিবরাত্রি ব্রত কথা বলিনু তোমারে। শুনিয়া পার্বতী ইহা প্রশংসা করিল, সকলের কাছে তাহা প্রকাশ করিল। ব্রতের মাহাত্ম্য শুনি দেব ঋষিগণ, মর্তধামে এই ব্রত করে প্রচারণ। শিবের সমান আর দেব কেহ নাই, অশ্বমেধ সমযজ্ঞ আর যজ্ঞ নাই। গঙ্গা তুল্য তীর্থ নাই জানিবে কমনে, শিবরাত্রি সমব্রত নাই কি ভুবনে। শিব রহস্য এই পূর্ণ ব্রত কথা, সংস্কৃত ভাষাতে ইহা রহিয়াছে গাথা। তাহা হইতে সংগ্রহ করিয়া সযতনে, শিবরাত্রি ব্রত কথা শক্তিপদ ভনে। শিবরাম শিব দুর্গা বল ভাই সবে, এ ভব বন্ধন মুক্ত অবশ্য হইবে।